बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु आलैकुम। ऑनलाइन स्कूले तुम्हारे शुभेच्छा। आमी नूरजहान खानम सहकारी शिक्षक किशोला आदर्श बालिका उच्च विद्यालय खोटाखाली चकरिया कक्सबाजार। प्रिय शिक्षार्थीरा केमन आछो तुम्हरा सबाई? निश्चय भलो। आल्लाहर रहमते एवं तुम्हारे दोआय आमिओ भलो आछि। आज के तुम्हारे सामने एसेछि सप्तम श्रेणी बांगला गल्प नहीं। ये सब शिक्षार्थी बी खाता कलम नहीं बस एवं संगे क्लसटी उपभोग कर। आज के तुम्हारे जो गल्पटी आलोचना करब तर नाम पाखी। ये लिखे लीला मजुमदार। एसो प्रथम लीला मजुमदार सम्पर् जेने जा। लीला मजुमदार 1908 ख्रीस्टाब्दे कलकाता विख्यात राय परिवारे जन्मग्रहण करें। तार आदि पैतृक निवास बृहत्तर मयमनसिंह। तार पितार नाम छिलो प्रमोदरंजन राय, माता सुरमा देवी। तिनी शिशु साहित्यिक उपेंद्र किशोर राय चौधरी भाईजी। शिशु किशोरदेर जन्नो लिखेछेन गल्प, उपन्यास, नाटक ओ प्रबंध। तार लेखा विख्यात किछु बोई हलदे पाखिर पालक, दिन दुपुरे, बद्रीनाथेर बड़ी, गुपिये गुप्त खाता, आकाशीय कल्पना, निर्मल हास्यकौतुक एवं गल्प बलार ढंगेर कारणे शिशु किशोर साहित्ये तिनी एक ईशानीय आसन तैरी करेछेन। 2007 साले तिनी मृत्युबरण करेन। एबार आमरा मूल आलोचना अर्थात पाखि गल्पे चले जाब। पाखी गल्पटी मूलत एक जन किशोरी, एक जन किशोर और एक पाखी के लिए। पाखीटी छिलो बुनोहाँस। प्रथमे जे किशोरी कथा बला हुए छे तार नाम छिलो गुमु। से छिलो अस्वस्थ, तार डान पाटा एक बिगतेर बेशी उपरे उठाते पारे ना, कारण से तीन मास धरे शुए शुए आछे ए पायेर जंत्रणार जन्य। तीन मास गेछे पाये लोहार फ्रेमे बेधे हाँटते शिखे। आरो तीन मास जदि तार दिदीमार बाड़ीते थाकते हय से चिंताय आछे तार लेखापड़ा एकदम से भुले जाबे। आसले एई कुमु से पढ़ालेखाय छिलो अत्यंत मेधावी। से पढ़ते भालोबासतो। तार सब समय आशंका छिलो जे तार बान्धबीरा नतून क्लासे उठे जाबे आर से हयतो ए क्लासे पड़े थाकबे। ताई से सब समय दुश्चिंता करतो। सब समय से भावतो जे कबे आमार पाटा भालो हबे एबं आमी आबार स्कूले जेते पारबो। तार पायेर समस्यार जन्य तार पिसिरा तार माके परामर्श देय जे सोनाझुरीते तार नानुर बाड़ीते ताके पाठिये देयार जन्य। सेखाने गेले से हयतो अनेकटा सुस्थ बोध करबे कारण तार दिदीमार आदर जत्ने से ताड़ाताड़ी सुस्थ हो जाबे। सेखाने जेते किछुटा इतस्त बोध करेछिलो किन्तु तार पिसिमारा बोल्लो जे सेखाने एकटी छेले आछे जार नाम लाटू। से खुबी हास्योज्जल कौतुकप्रिय। सेखाने तुमि जदि जाओ से आरो भालो हये जाबे। ताई से सेखाने जेते राजी हलो एवं ताके सेखाने पाठिये दिया हलो। सोनाझुरीते दीदीमार बाड़ी दोतलार बड़ घरे मस्त जानालार धारे आराम चेयारे बसे बसे चेये देखे दूरे एकटा बिल। सेखाने हजार हजार बिलेर जलेर फोटा पड़छे आर ओमनी बिलेर जले मिशे जाच्छे। आस्ते आस्ते पाटा आबार एकटु तोलार चेष्टा करे ओमनी। सन्ध्या हये आसछे, बृष्टि थेमे गेछे, बिलेर जल सादा चकचक करछे। आकाश थेके हठात् छायार मतो कि बिलेर उपर नेमे एलो। कुमु देखे झाके झाके सादा फिके छाय रंगेर बुनोहाँस झुपचाप करे जले नामछे। एक छड़ा कि जेनो सादा फुल हाते निये लाटु एसे बलल, ओई देख बुनोहाँसेरा आबार एसेछे। शिकारीदेर कि मजा, इस आमार जदि एकटा एयारगान थाकतो। कुमु बलल, बंदूक नेई भालोई होयेछे, अमन सुंदर पाखिओ मारते इच्छे करे। दीदीमा तखन घरे एसे बोललेन, हाँ ओदेर एक चिंता। कुमु बोलले, कोथाके एसेछे एई पाखिरा?
তখন দিদিমা বলল যে উত্তরে ঠান্ডা দেশ থেকে এই সময় ঝাঁকে ঝাঁকে পাখিরা আমাদের দেশে আসে, দু তিন দিন ধরে বিশ্রাম করে, তারপর আবার দক্ষিণে উড়ে যায়। শোনা যায় সমুদ্রের উপর দিয়ে আন্দামান অবধি উড়ে যায় কেউ কেউ। এই শীতের পাখিরা অত্যন্ত শীতের কারণে উত্তর দেশ থেকে আমাদের দিকে আসে একটু শীত থেকে উষ্ণতা পাওয়ার জন্য। অনেক মানুষ আছে যে আমাদের এখানে যারা এই পাখিগুলোকে, অতিথি পাখিগুলোকে শিকার করে। আসলে এটা পাখিদের সঙ্গে অন্যায় করা হয়, সেটাই এখানে কুমু বলেছে। কুমুর খুব খারাপ লাগে পাখি শিকারের কথা শুনে। এর মধ্যে হঠাৎ করে একটা গুলি শব্দ এবং পাখিরা আবার আকাশে উড়ে যায়। কিছুক্ষণ পরে আবার পানিতে নেমে আসে। সকালবেলা তারা দেখতে পায় যে তাদের লেবু গাছের ঝোপের মধ্যে একটি পাখি লুকিয়ে আছে। পাখিটির একটি ডানা নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ পাখিটি গুলিবিদ্ধ হয়েছে এবং সে অনেকটা কাঁপছে। তার শরীরে হয়তো জ্বর এসে গেছে, এই জন্য সে কাঁপছে। প্রথমে কুমু এটা দেখে এবং লাটুকে দেখায়। লাটুকে বলে যে পাখিটাকে ওখান থেকে নিয়ে আসতে। সে বলে যে যদি পাখিটার যত্ন নেওয়া হয় তবে সে ভালো হয়ে যাবে। পাখিটার যেমন শারীরিক সমস্যা, একইভাবে কুমুর পায়ে সমস্যা, তাই কুমু এই ব্যাপারটা অনেকটা অনুভব করতে পারে। লাটুকে বলে যে পাখিটাকে নিয়ে এসো, ওকে একটু সেবা যত্ন করলেই ও সুস্থ হয়ে যাবে। লাটু ওকে বলে ওকে এনে কোথায় রাখবে। সে বলে যে আমার বিছানায়, লেপের মধ্যে। আবার চিন্তা করে যে দিদিমা যদি দেখে ফেলে তাহলে বকা দেবে এবং সাথে সাথে পাখিটাকে ফেলে দিতে বলবে। এই সমস্ত কথোপকথনের মধ্যে দিয়ে এক পর্যায়ে লাটু যায় পাখিটির কাছে। লাটু বলে আসলে পাখিকে আমরা কী খাওয়াবো, ওরা তো আর ঘরের খাবার খায় না, পোকামাকড় কুটে কুটে খায়। তাই লাটু চিন্তা করলো একটা ঝুড়ি সে বেঁধে দেবে লেবু গাছের একটা ডালে। কথা মতো তাই হলো, জানালা দিয়ে সে যেয়ে সেই লেবু গাছে একটা ঝুড়ি বেঁধে দিল, সেখানে পাখিটিকে ধরে সে তুলে দিল। যখন সে পাখিটাকে ধরেছে, পাখি মুখ দিয়ে টুকরিয়ে টুকরিয়ে লাটুর হাতকে রক্তাক্ত করেছে, তবুও লাটু বিরক্ত বোধ করেনি, সে পাখিটাকে তুলে দিয়েছে। এবং কিছুদিন আগে তার এক ঘা হয়েছিল, সেই ক্ষত স্থানে যে মলম লাগাতে দিয়েছিল ডাক্তার, সেই মলমটি নিয়ে এসে পাখির ডানায় লাগিয়ে দিল এবং পাখিটিকে সেখানে রেখে চলে আসলো। এইভাবে পরের দিন দেখা গেল পাখিটা অনেকটা সুস্থ বোধ করছে, সে একটু নড়াচড়া করছে। এভাবে দিনের পর দিন পাখিটি সেখানে থেকে তাদের সেবা যত্নে অনেকটা সুস্থ হয়ে গেল। আর এরই মাঝে কুমু একটু একটু করে তার পা বাড়াতে লাগলো। সে চিন্তা করলো আমি বসে থাকলে আমার পা ভালো হবে না। সেও পাখির সঙ্গে, পাখি যেমন একটু একটু করে নড়তে শিখছে বা তার পাখা ভালো আর যে অবস্থা সেটা সে পরিলক্ষিত করছিল, ঠিক তেমনি সেও বসে না থেকে সারাদিন হাঁটতে থাকে। পা ব্যথা করে তারপর সে বসে থাকে না, হাঁটতে হাঁটতে সে এক সময় অনেকটা সুস্থ হয়ে যায়। প্রায় মাসখানেক হয়ে গেছে, এরই মধ্যে আরেক ঝাঁক পাখি আসে সেই জায়গায়, উড়ে যায়। ওদের কুমু এবং লাটুর যে পাখিটি, সেও আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে অনেকটা। সে পাখিদের উড়া দেখে সেও উঠতে যায়, কিন্তু কিছু দূর গিয়েই আবার পড়ে যায়। আবার ফিরে আসে বাসায় সন্ধ্যা নামে। পাখিরাও বুনোহাঁসেরা রাত্রিতে সে তারা সেই বিলের জলে থাকে, সকাল হলে আবার উড়াল দেয়। সকাল হলে যখন সেই পাখিগুলো উড়াল দেয়, কুমু এবং লাটু পাখিটিও আস্তে আস্তে তাদের সঙ্গে উড়াল দেয়। দেখা যায় সেই পাখির ঝাঁক থেকে কিছুটা দূরে হলেও সে অনেকটা উঠতে পারছে এবং তারা বুঝতে পারে যে একসময় ওই ঝাঁকের সঙ্গে সে মিশে যাবে। এরই মধ্যে কুমুর পাটাও অনেকটা ভালো হয়ে গেছে, সে স্বাভাবিকভাবে হাঁটতে শিখে গেছে, সে সুস্থতা বোধ করছে। এইভাবে পাখির সঙ্গে কুমু এবং লাটু যে ভালোবাসা, পাখিকে নিয়ে
সেটাই এই গল্পে ফুটে উঠেছে। আসলে বন্যপ্রাণী এবং পশুদের প্রতি মানুষের যে ভালোবাসা সেটি বরাবরই রয়েছে। মানুষরা অনেক সময় বিভিন্ন ধরনের প্রাণী পুষে থাকে এবং তাদের লালন পালন করে। এই গল্পের মধ্য দিয়ে পাখির প্রতি যে ভালোবাসা বা প্রাণীদের প্রতি যে ভালোবাসা সেটাই আমরা জানতে পারলাম। এভাবেই পাখি গল্পটি শেষ হলো। এবার শিক্ষার্থীরা এসো, আমরা কিছু শব্দ অর্থ আছে এখানে, সে তার অর্থ জেনে নিই। দিম্মা, এখানে দিদিমাকে দিম্মা বলে সম্বোধন করা হয়েছে। এক ছড়া অর্থাৎ এক গুচ্ছ। আন্দামান ভারত মহাসাগরে অবস্থিত ভারতের একটি দ্বীপাঞ্চল। সমুদ্র বেষ্টিত ও অঞ্চল প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। অবধি পর্যন্ত এক দৃষ্টিতে নিমেষ অর্থাৎ মুহূর্ত, বিগত আধা হাত পরিমাণ। স্বর্গর চিৎকার চেঁচামেচি, আশ্রে পাশ্রে অনেক চেষ্টা করে মগডাল উপরের ডাল। এবার তোমাদের জন্য আমি একটি বাড়ির কাজ দিব, সেটি হলো তোমরা তোমাদের পোষা প্রাণী সম্পর্কে যে ধারণা সেই ধারণার উপরে 10টি বাক্য লিখবে এবং পরবর্তীতে আমাকে দেখাবো। এবার এসো, এই গল্প থেকে আমরা কী কী শিখতে পারবো। অতিথি পাখি সম্পর্কে বলতে পারবে, পাখির প্রতি মমত্ববোধের চেতনা ব্যাখ্যা করতে পারবে, পাখির প্রতি মানুষের করণীয় ব্যাখ্যা করতে পারবে, অতিথি পাখির আগমনের কারণ বিশ্লেষণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার যেতে যেতে যেটা বলা, তোমরা ঘরে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের প্রতি যত্ন নেবে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।